আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভাই কি বলবো, ওমানের অবস্থা, প্রতিটা জায়গার মধ্যে যদি আপনি কোথাও দাঁড়ান, ওমানের যেকোনো জায়গায় যদি আপনি দাঁড়ান কোথাও যাওয়ার জন্য, তাইলে কিন্তু আপনার কাছে যদি গাড়ি না থাকে, তাইলে কিন্তু অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হয়। যেটা সত্যি কথা। আমি এখানে একটু গ্রাম সাইডের মধ্যে আছি। হ্যাঁ? এখানে যে মনে করেন যে দেখেন, এই জায়গাটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন। এটা কিন্তু একটা অনেক আ এখানে অনেক বড় একটা রাস্তা। এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি একদম 5x দিয়ে। আ তো দেখেন, এই যে জায়গাটা বুঝছেন? এখানে কিন্তু গাড়ি একেকটা ওমানের কাছে ৩ টা ৪ টা গাড়ি। কিন্তু যদি বলতে যাই, তাইলে কিন্তু বাঙালিদের কাছে একটাও নাই। বুঝছেন? এখানে আমরা বাঙালি আছি এই জায়গার মধ্যে ৪০ থেকে ৪৫ জন। ৪০ থেকে ৪৫ জন আমরা বাঙালি আছি এই জায়গাটাতের মধ্যে। বুঝছেন? কিন্তু একজন ছাড়া আর কারো কাছে গাড়ি নেই। হ্যাঁ? একজন ছাড়া আর কারো কাছে গাড়ি নেই। ইনশাআল্লাহ আমিও লাইসেন্স নিচ্ছি। তো দেখা যাক সেটা পরে আল্লাহ যখন কিসমতে দিবে। তো পরে বিষয়টা হচ্ছে যে আমি এখন মনে করেন যে এখন বাংলাদেশ সময় না, ওমানের সময়টা বলি। হ্যাঁ? এখন এই যে মনে করেন যে বাজে কয়টা? ৯টা ৫৮ অর্থাৎ ১০টা বাজে। ১০টা বাজার মধ্যেই মনে করেন যে সব নীরব ওমানে। এখানে শুধু এই জায়গাটাতে নীরব। কারণ সবাই খেয়ে দিয়ে দোকান-টোকান বন্ধ করে সবাই ঘুম। আর ওই যে ওই জায়গার মধ্যে আছে, ওইখানে মনে করেন মানুষজন কিছু, কিছু আড্ডা দিচ্ছে। এখনো পর্যন্ত কেউ, কেউ আড্ডা দিচ্ছে। হ্যাঁ? আর বাকিরা হচ্ছে খেয়ে দিয়ে ঘুমায় পড়ছে। যারা মাজরা-টাজরার মধ্যে কাজ করে, আমরা তো দোকানে জব করি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু লেট করে ঘুমাইতে হয়। দোকান-টোকান বন্ধ করতে একটু লেট হয়। হ্যাঁ? তো নিজের গাড়ি ছাড়া, আর যদিও বা আরবাবের সাথে খুব একটা ঘনিষ্ঠতা থাকে, তাহলে আরবাবের গাড়ি ছাড়া ভাই যাওয়াটা খুবই টাফ কোথাও মুভ করা। আর তা না হলে এখানে আপনার বাজারে গিয়ে ট্যাক্সি ভাড়া করতে হবে। আর তা না হলে কোনো পরিচিত যদি কোনো ট্যাক্সি থাকে তাকে ফোন করে নিয়ে আসতে হবে, কিন্তু ভাড়া বেশি। এইটা ভাই একটা সমস্যা গ্রামের মধ্যে। ওমানের গ্রামের মধ্যে এই জায়গাগুলোর মধ্যে একটু সমস্যা কোথাও আসা যাওয়ার মধ্যে। তো যাই হোক, আমি মনে করি প্রত্যেকটা বাঙালির কাছে গাড়ি না থাকলেও অ্যাটলিস্ট ড্রাইভিং লাইসেন্স থাকাটা খুবই দরকার। আমি যেটা মনে করি। প্রত্যেকটা বাঙালির কাছে লাইসেন্স থাকাটা খুবই দরকার। তো আমি লাইসেন্স নিয়ে নিচ্ছি এই মাসে। আমি সবগুলো মোটামুটি পাস করে ফেলছি। আরেকটা পরীক্ষা বাকি আছে, ওইটাও ইনশাল্লাহ হয়ে যাবে। তো লাইসেন্স পাওয়ার পরে ইনশাল্লাহ নিজের গাড়ি থেকে বিডি দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।